মুভিতে সাউন্ড এফেক্ট দেওয়ার টেকনিক দেখে তুমিও চমকে যাবে। প্রথমে দেখো বোম ফাটার আওয়াজ কিভাবে রেকর্ড করা হয়, কতগুলো বেলুনের উপর গাড়ি চালিয়ে দেয়, তবে এডিট হওয়ার পর এটা সত্যি রিয়েল সাউন্ড মনে হচ্ছিল। এবার দেখো টম এন্ড জেরি কার্টুনের সাউন্ড এফেক্ট কিভাবে দেওয়া হচ্ছে, যেখানে একটা লোক প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে একদম অ্যাকুরেট সাউন্ড তৈরি করছে। বিভিন্ন সিনেমায় আমরা ঘোড়া দেখতে পাই, আর এর দৌড়ানোর সাউন্ড কিছুটা এইভাবে তৈরি করা হয়, যা অনেক অদ্ভুত দেখতে হলেও এভাবেই করা হয়। এবার দেখো হৃদস্পন্দনের আওয়াজ কিভাবে তৈরি করা হচ্ছে, যেখানে প্লাস্টিকের কিছু একটা দিয়ে কাজটি করছে, তবে এর সাউন্ড একদম রিয়েল মনে হচ্ছে, তাই না? এবার দেখো বৃষ্টির আওয়াজ তৈরি করার সবচেয়ে সহজ উপায়, একটা পাতলা প্লাস্টিককে এভাবে নাড়াতে থাকে আর বৃষ্টি পড়ার সাউন্ড রেডি হয়ে যায়। কেউ যখন কাদামাটিতে হাঁটে তখন এর আওয়াজ কিছুটা এইভাবে তৈরি করা হয়। এবার এরোপ্লেন ওড়ার সাউন্ড শুনে তো আরো চমকে যাবে, কিন্তু তার আগে স্টুডেন্টরা ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর তুমি কোন ক্লাসে পড়ো নিচে কমেন্ট করে জানো। ওকে বন্ধুরা, প্লেন ওড়ার আওয়াজ কিছুটা এইভাবে তৈরি করা হয়। বাকি একটা গেমিং ভিডিও তৈরি হয়েছে, পিন কমেন্ট থেকে দেখে আসতে পারো।